আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আছে হচ্ছে একটা হুন্ডা লিভো। সো এটা হচ্ছে 23-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন। গাড়িটা দেখতে পারেন সিবিএস ব্রেকিং সিস্টেম। এই যে লাইক নতুনের মতোই কন্ডিশন আছে। কারো যদি লাগে নিতে পারেন। প্রাইস হচ্ছে 1,15,000 টাকা ফিক্সড প্রাইস। এই যে দেখেন হুন্ডা লিভো, 10,000 কিলোমিটার রান হয়েছে গাড়িটা। ইঞ্জিন একদম আনটাচ। যদি কারো লাগে অবশ্যই আমার পেজে নক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।